নমস্কার বন্ধুরা, ডক্টর নিয়োগেশ ক্লিনিকে আপনাদের স্বাগত। আজকে এই প্রথম আমি একটা লাইভ রিল করছি। তা এখন তো বর্ষাকাল সবে পড়েছে, ঘরে ঘরে বাচ্চারা সর্দি কাশি সবেতেই ভুগছে। আমরা বেশিরভাগ দেখতে পাচ্ছি বাচ্চারা খুব কাশিতে ভুগছে। তাই কাশির একটা ছোট্ট ওষুধ আপনাদের বলবো। অনেক দিন ধরে টানা কাশি হচ্ছে, কাশতে কাশতে একটু হলুদ বা সবুজ কফ এবং কফটা একটু গাঢ়, এই রকম যদি হয় বাচ্চা বা বড়, আমি বড়দের ক্ষেত্রেও বলবো, তাহলে একটি ওষুধের কথা মনে রাখতে হবে, ক্যালি আয়োড। ক্যালি আয়োড ওষুধটির নাম পোটেন্সি 30। এই ওষুধটি দানায় যদি নেওয়া হয় 5টা করে দানা, সারাদিনে দুবার, সকাল বিকেল 3 দিন, এই 3 দিন দিলেই কিন্তু আরাম পাওয়া যাবে কাশি থেকে, যে কাশিটা কিনা খুব সমস্যার কারণ সৃষ্টি করেছিল। এবং চেষ্টা করবেন একটি ডক্টরের পরামর্শ নিয়ে ওষুধটি খাওয়ানো। তবুও আমি সবাইকে জানানোর জন্য জানালাম যে এই সময় যে অনেক দিন ধরে টানা কাশিতে ক্যালি আয়োড খুব ভালো ওষুধ এবং সেফ। পোটেন্সি 30 আমি বললাম 6টা ডোজ, ক্যালি আয়োড 30 6টা ডোজ। ডক্টর নিয়োগেশ ক্লিনিকের পক্ষ থেকে আপনাদের সবাইকে নমস্কার, ভালো থাকবেন।